বন্ধুরা, সোনার হেসেলে চলে এসেছি নতুন রেসিপি সাবুর পোলাও নিয়ে। যারা একাদশী করো তারা এই খাবারটা বানিয়ে খেও। দুর্দান্ত স্বাদের এই নিরামিষ রেসিপিটা একাদশী বা যে কোনো উপোসে খাওয়া যায়। ঝটপট দেখে নাও। কড়াইতে ঘি দিয়ে ওতে দুটো তেজপাতা দিয়ে নেড়ে বিনসগুলো দাও, আলুগুলো দাও, ভালো করে নেড়ে নাও। তারপর পরিমাণ মতো নুন দাও। নেড়ে নিয়ে ক্যাপসিকাম, গাজর ও টমেটো দাও। 4 ঘন্টা ভিজিয়ে রাখা জল ঝরানো সাবুটা দিয়ে দাও। ভালো করে ভেজে স্বাদ মতো চিনি দাও। শুকনো খোলায় ভেজে রাখা বাদাম দাও, কাজু, কিশমিশ ও 4টে কাঁচা লঙ্কা দাও। হয়ে গেলে উপর দিয়ে ঘি ছড়িয়ে নামিয়ে নাও। ব্যাস রেডি দুর্দান্ত স্বাদের নিরামিষ সাবুর পোলাও। তোমরাও এইভাবে বানিও আর আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে।